So today we will be learning about three things. First is we will be learning about dimensionings, all about dimensionings, right? All about dimensionings. Dimensionings. Second is we learn about layers. Layer is a really important part of AutoCAD. I want to teach you this layer. I have been wanting it to teach you for a long time, but unfortunately I didn't get sufficient time for that. But sir, aaj ki 3D start holo na egulo dekhabo korei dekhabo dimension layer, and the third one would be block. I will try to cover these three things over here, and I will try to cover it in minimum time, right? So just be very much into it, be very attentive to today's session. You will have a lot of things to take away from this. Okay, so first of all, let's start with dimensioning. Dimension kibhabe debo kichu na er ager din kichu ekta andaz diyechhilam. See, we do know c for circle click korlam ekhan theke bani dilam ekta circle, right? Circle dimension ta ami ekhane dini, but you do know how to draw a circle. Now just go with another circle. See, the radius would be suppose 10, right? So this is a circle. I have drawn this circle. Now I want to give a dimension to this. How do I do that? Now see, in this palette you can see this is your dimension palette, right? You can see this is a dimension palette, and in this dimension palette you can see that linear dimensions are there. And if you click on this arrow, you will see align dimension, angular dimension, arc length, radius, diameter, coordinates, and jog dimension. These all dimensions can be given from here, but not only from here. Also the leaders, different type of leaders can be given from here, but not only from here. You can also give dimensions using command as well. Suppose first of all I want to give diameter. So diameter as a dimension, so I will click on diameter and I will click on here. It will give us dimension diameter, right? Again, suppose I want to give dimensions to this. I can just write dim dia. Now, dim dia is a long word, right? So it will take a lot of time to type. That is why I prefer clicking on the icons rather than typing it on the keyboard when I am giving a dimension. Response korte thakbe kintu. Bujhte pachho? Keno? ডিম দেয়া মানে আমাকে ছটা লেটার টাইপ করতে হচ্ছে, ওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, রাইট? আমার আলটিমেট এম কি, আমার আলটিমেট এম আমি সব থেকে কম টাইম ইউজ করব। দ্যাট ইজ ওয়াই আমি প্রেফার করি যে আমি যখন কোনো কিছু ড্র করব তখন কমান্ড লাইন কমান্ড ইউজ করব, কিন্তু যখন আমি ডাইমেনশন দেব আই উইল ইউজ দিস আইকন। ক্লিয়ার? ওকে, হ্যাঁ স্যার। নাও দ্য সেকেন্ড থিং ইজ, দেখো ডাইমেনশন তো দিয়েছি, ডাইমেনশন পর্যন্ত ছোট হয়ে গেছে না? ইয়েস, দেখো অ্যারো হেডটাও ছোট, ডাইমেনশনটাও ছোট, তো দেয়ার ইজ সামথিং রং, রাইট? আই নিড ইট বিগার। ইয়েস, কি করে বড় করব? কিছুই না, আমি প্রপার্টি এ চেঞ্জ করে দেব। আই উইল হ্যাভ টু গো টু প্রপার্টি, কন্ট্রোল 1, প্রপার্টি তে যাব। আই উইল গো টু প্রপার্টি, নাও আই উইল সিলেক্ট দিস ডাইমেনশন, আই উইল সিলেক্ট দিস ডাইমেনশন। আফটার আই সিলেক্ট দিস ডাইমেনশন, নাও সি, ইট উইল শো দ্যাট দি লাইন টাইপ and everything, the line and arrows and the text, right? So I will go to the text. Okay, first of all I will go to the text. Now the text height is how much? I will change this text height. You can see the text height, right? This is the text height. I want to change this text height. This is written as 0.18, but I want more than that. I want more than that to make it visible, so I am keeping it as 1. Now it is visible, right? When I kept it as 1 mm, this is visible. Yes, sir. So I am keeping it as 1. Now, when I just increase the text height, আমি যখন text height টা change করলাম, তখন কি হলো? শুধুমাত্র text height টাই তো increase হলো না? কিন্তু এই arrow টা এখনো ছোট আছে, এই arrow টা এখনো ছোট আছে. So I want to change that arrow height as well. So I will go to the upper one, the one just above the text column. This is lines and arrow column. Here the arrow size is 0.18.
Here also I will change it to 1. Okay. Now you can see this arrow has changed as well. The arrow height or arrow dimension has changed as well, right? So I can also that change this arrows like this or close. You can see this is a field arrow, right? Okay, so just escape. See, this is the arrow. The arrow size has been changed. You can compare it with this one. Here the arrow size is small. Here the arrow size is big. I have changed it. The text is smaller here. The text is bigger here. I have changed it, right? Now, you can do many things with this. First of all, you can change this arrow. Then select this dimension again. Go to the arrow and you can just click over here and you can change it like this. See? The arrow is not filled anymore. So that is how you can change the shape of the arrow. Okay? Bojha jacche? Yes, sir. Or you can keep it like this. Eta holo tomar arrow change holo. Second is your dimension override. Again, go over here. এখানে গিয়ে তুমি ডাইমেনশন ওভাররাইড করতে পারো মনে করো এটা তুমি 18.9017 ড্র করেছো কিন্তু ইউ ওয়ান্ট টু টেল দিস অ্যাজ 20 অর আর 20 এর আগের দিন মনে আছে যে অ্যারোটা একটা ড্রয়িং এ ছিল সেই অ্যারোটাতে কি লেখা ছিল ডিসি আরসি মাল্টিপ্লাইড বাই সামথিং এরকম লেখা ছিল না তো হাউ ক্যান ইউ অ্যাচিভ দ্যাট তুমি সেটা কিভাবে পাবে ঋতুপন আগের দিন ক্লাসে যেটা লেখা ছিল ডিসি আরসি এই টাইপের অনেক কিছু লেখা ছিল রাইট স্যার আরেকবার বলুন আমার সামনে কিছু ব্ল্যাক ব্ল্যাক আসছে ওটা স্যার ট্রান্সপারেন্ট অসুবিধা হচ্ছে না আচ্ছা ঠিক আছে ওকে তো এর আগের দিন যখন আমরা অটোক্যাডে ড্রয়িং করছিলাম অ্যারে এর ওখানে কি লেখা ছিল 520 মাল্টিপ্লাইড বাই 5 এরকম কিছু লেখা ছিল তো 5 মানে হ্যাঁ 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 মাল্টিপ্লাইড বাই 5 কিন্তু ওরকম ডাইমেনশন আমি এখানে কি করে দেব দ্যাট ইজ হোয়ার ডাইমেনশন ওভাররাইড কামস এখন দেখো আমি চলে যাই সোজা ডাইমেনশনে প্রাইমারি ইউনিটস এখানে দেখো একটা থাকবে ডাইমেনশন ওভাররাইড এক্সটেন্ড হলো প্রাইমারি ইউনিটে থাকে জেনারেল লাইন এন্ড অ্যারো টেক্সটে কি আছে হ্যাঁ টেক্সটে আছে টেক্সট ওভাররাইড রাইট এখন এখানে দেখো 18.9017 দিস ইজ ইওর টেক্সট এখন তুমি যদি এখানে কিছু লেখো সেটা এখানে চলে আসবে আচ্ছা এখানে আমি পড়ে যাবো কেননা তার আগে আর একটা জিনিস দেখানোর আছে আমার টেক্সট ওভাররাইডের আগে আমার একটা জিনিস দেখানো আছে সেটা হলো প্রাইমারি ইউনিটে দিস ইজ এ প্রাইমারি ইউনিট রাইট তুমি ইচ্ছা করলে অল্টারনেট ইউনিট অন করতে পারো অল্টারনেট ইউনিট অন করলে কি হবে তোমার প্রাইমারি ইউনিটের সাথে আরেকটা ইউনিট ব্র্যাকেটে থাকবে দেখো তোমার প্রাইমারি ইউনিট কিসে আছে প্রাইমারি ইউনিট তোমার আছে ডেসিমেলে আরে বিজয় আর সৌরভ অনেকক্ষণ ধরে চেষ্টা করছে জয়েন করেন একদমই জয়েন করতে পারছে না হ্যাঁ স্যার বললো ওকে এটা আমার স্ক্রিনের সামনে আসছে তো আমি কাজও করতে পারছি না আচ্ছা এইটা দেখে নাও তো অল্টারনেট ইউনিট তুমি অন করতে পারো অল্টারনেট ইউনিট অন করে अगेन ইউ ক্যান জাস্ট change this thing, right? The alternate unit scale factor is 25.80. Now see primary unit ধরে নাও তোমার মিলিমিটারে আছে. Alternate unit ধরে নাও তোমার কিসে আছে? ইঞ্চে আছে, তাই তো? তাহলে তাহলে তোমার যদি 1 মিলিমিটার সমান কত ইঞ্চ? বা 1 ইঞ্চ কত মিলিমিটার? 25.4 25.4 25.4
উল্টো হয়ে যাচ্ছে। অল্টারনেট ইউনিটি তোমার স্কেল ফ্যাক্টর এত দিচ্ছে, মানে উল্টো আছে, এটা ইঞ্চ থেকে মিলিমিটার ইউনিটে। ক্যান আই জাস্ট কিপ ইট অ্যাজ 1/25.4 অ্যাপ্লাই। হ্যাঁ, সো আই জাস্ট চেঞ্জ দ্য অল্টারনেট স্কেল ফ্যাক্টর অ্যাজ 1/25.4, মানে এটা যদি 18.9017 ইঞ্চ হয়, 1 মিলিমিটার হয়, তাহলে দিস ইজ ইউর ইঞ্চ, ব্র্যাকেটে যেটা আছে দিস ইজ ইউর ইঞ্চ। ওকে, এইভাবে তুমি অল্টারনেট ইউনিটটা সেট করতে পারো। ক্লিয়ার হলো? স্যার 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 বলছি যে ইঞ্চ ওখানে কি আমাকে মানে ওরকম ভাবে ক্যালকুলেট করে নিয়ে বসিয়ে দিতে হবে ডাইরেক্ট? হ্যাঁ, স্কেল ফ্যাক্টরটা দিয়ে দাও। আর এমনি বাইরে দিয়ে চেঞ্জ করে আসা যাবে না কোনো ভাবে, যে আমি দুখানা ইউনিট সেট করে রাখলাম ওখানে, যেমন মিলিমিটার সেট করলাম, এখানে এর জন্য আমি ইঞ্চি সেট করলাম, এরকম হবে না? এখানে তো তেমন কোনো অপশন নেই, অল্টারনেট ইউনিট তোমাকে দিতে হবে। ইউ হ্যাভ টু গিভ দ্য স্কেল ফ্যাক্টর ওভার হিয়ার, ইউ ডু নট হ্যাভ আদার অপশন ওভার হিয়ার। আচ্ছা আচ্ছা, হয়ে গেল। এবার তুমি সামনে প্রিফিক্স বা সাফিক্স ইউজ করতে পারো। আচ্ছা, তার আগে একটা জিনিস দেখিয়ে দিই, প্রিসিশন দেখো এটা কত আছে, 90.17, তাই তো? পরে চারটে জিরো আছে, তুমি ইচ্ছা করে চারটের বদলে নো জিরো রাখতে পারো। দেখেছো এটা কি হলো, শুধু 19 হয়ে গেল। তুমি ইচ্ছা করে 1 ডেসিমাল পয়েন্ট পর্যন্ত যেতে পারো। দিস ইজ ইউজিং দিস, রাইট? এন্ড এটা তো ডাইমেনশন স্কেল, ওটা ছেড়ে দাও। এটা ডাইমেনশন রাউন্ড অফ, কত তো তুমি রাউন্ড করবে সেটাও ছেড়ে দাও। এটা হলো সারফেস লিডার, দরকার নেই সারফেস ট্রেল, দরকার নেই সারফেস জিরো, এগুলো দরকার নেই। সেকেন্ডলি, তোমার প্রিফিক্স বা সাফিক্স তুমি অ্যাড করতে পারো। মনে করো ইন অ্যাড করে দিলে, সামনে ইঞ্চ চলে আসলো। মনে করো পেছনে তুমি এটা অ্যাড করে দিলে, পেছনে ইঞ্চ চলে আসলো। বুঝতে পারছো কি চেঞ্জ হলো? ওকে, হ্যাঁ, তুমি ইচ্ছা করলে এটা অফ করে দিতে পারো। ওকে, হ্যাঁ। এবার চলে আসো ডাইমেনশন ওভাররাইড টেক্সটে, চলে আসো। বলেছিলাম ডাইমেনশন ওভাররাইড তুমি লিখতে পারো। টেক্সট ওভাররাইডে তুমি এসে 18 পয়েন্ট আছে তো, এটাকে তুমি যদি লিখে দাও 2 × 5 mm ডায়া, এন্টার। কি হলো এখানে, 2 × 5 mm ডায়া হয়ে গেল। ইয়েস, ক্লিয়ার? ব্যাপারটা বুঝেছো কি কি চেঞ্জ করতে পারো, কিভাবে চেঞ্জ করতে পারো? স্যার, তো দিস ইজ ইওর ডাইমেনশন। ওকে, তো এটা হয়ে গেল তোমার ডাইমেনশন। ডাইমেনশনে আগেন তুমি টলারেন্স দিতে পারো, রাইট? তো অপারেশনাল সিম্বল ডেসিমাল সেপারেটর উইল বি দেয়ার, টলারেন্স তুমি ডেভিয়েশন দিতে পারো, লিমিট দিতে পারো। সাপোজ আমি, আচ্ছা এটা তো হবে না, ওটা অন্য আরেকটা ডাইমেনশন দিতে হবে। দাঁড়ো, ডিলিট, আমি আবার ডাইমেনশন দিচ্ছি একটা, জাস্ট টু শো ইউ দি টলারেন্স ভ্যালু। কন্ট্রোল 1, যেহেতু টেক্সট ওভাররাইট করে দিয়েছিলাম সেহেতু হবে না, হচ্ছে না, নাহলে হতো। লাইনার অ্যারো উড বি 1 এন্ড দিস টেক্সট উড বি 1, এন্টার, হয়ে গেল। এবার লেটস জাস্ট গো টু টলারেন্স, টলারেন্স মিডলে দিতে বলছি, টপে না বটমে না। হ্যাঁ, সো দেখো টলারেন্সটা দেখো কিরকম হবে, ঠিক আছে? একটু ছোট করি, সি যদি সিস্টেমেটিক্যাল ডেভিয়েশন দিই তাহলে এরকম প্লাস মাইনাসে আসবে, যদি ডেভিয়েশন দিই ওপরে নিচে আসবে, যদি লিমিট দিই পুরো লিমিটটাই চলে আসবে এখান থেকে এত পর্যন্ত। আর বেসিক ইজ লাইক দিস, রাইট? তো আমি প্রথমে সিস্টেমেটিক ডিভিশন দিয়ে দেখাচ্ছি। টলারেন্স লিমিট কত হবে, টলারেন্স লিমিট ধরে নাও 5 দিলাম, তাহলে দেখো প্লাস মাইনাস 5 চলে আসলো, রাইট? আমি যদি ডেভিয়েশন দিই তাহলে ওপরে নিচে প্লাস মাইনাস 5 আসবে। আমার লিমিট দিলে দেখো প্লাস 5 মাইনাস 5 হলে এতটা বড় বা ছোট আসবে। বেসিক দিলে এটাই বেসিক থাকবে, আর কিছু হবে না, জাস্ট বেসিক ডাইমেনশন থাকবে। স্যার টলারেন্সটা কিরকম ভাবে দেখাবে, এই তো উপর নিচে কি পাশে পাশে দেখাবে, সব রকম দেখাবে? দেখো
পাশে দেখাচ্ছে এটা। হুম হুম এবার আমি এটাকে ইচ্ছা করে চেঞ্জ করলে সিস্টেমেটিক্যালের বদলে ডেভিয়েশনও দিতে পারি, তাহলে উপর নিচে দেখাবে। আমি ইনফ্যাক্ট এটাকেও চেঞ্জ করতে পারি, এরকম বটম বা টপেও রাখতে পারি। আচ্ছা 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 এটা পজিশন অফ টলারেন্স ইউজ করে, ঠিক আছে? হুম হুম আমি টলারেন্স পজিশনও দিতে পারি, 1 2 3 4 5 6 যতগুলো পয়েন্ট, আপ টু যতগুলো পয়েন্ট দরকার, ঠিক আছে? তারপরে আগেন টলারেন্স এর হাইট যেটা সেটা আমি কম করতে পারি, 0.5 করতে পারি বা 1 করতে পারি। 0.5 করলে টলারেন্স হাইট গুলো ছোট হয়ে যাবে। ওকে, ক্লিয়ার হলো? হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। ওকে, আমি ডেভিয়েশন না লিখে আমি সিস্টেমেটিকটাই রাখলাম। সো এটা তো হলো। এবার আর একটা জিনিস আমি অবশ্যই বলি, ম্যাচ প্রপার্টি, মানে এটার প্রপার্টি এটার সাথে ম্যাচ করার জন্য কি করতে হয়, এম এ করে এটাতে ক্লিক করলাম, করার পর এটাতে ক্লিক করলে দেখো এটাও সেম হয়ে গেল। তাহলে ডাইমেনশন ব্যাপারটা পুরো ক্লিয়ার হলো। লাইন টাইপ কিভাবে চেঞ্জ করতে আগের দিন বলে দিয়েছিলাম, এই দুটো নিয়ে কোনো প্রবলেম নেই, তাই তো? আমি ইচ্ছা করলে কালারও চেঞ্জ করতে পারি। ধরে নাও এটার কালার আমি চেঞ্জ করবো, এটার কালারে চলে গেলাম, চলে যাওয়ার পরে আগেন গো লাইন টাইপে, বাট এখানে আমি কালারটা চেঞ্জ করছি, রেড করে দিলাম। এটা ধরে না ব্লু করব, ব্লু করে দিলাম। আচ্ছা, দুটো সিলেক্টেড ছিল বলে দুটো ব্লু হয়েছে, মনে করো শুধু এটা ব্লু করব। জাস্ট ক্লিক অন ইট, ব্লু হলে দেখা যাচ্ছিল না, অন্য কালার একটা করি যেটা দেখা যাবে ভিজিবল। ইয়েলো করলাম, হলো, বোঝা গেল? এবার দেখো, মনে করি আমি এটাকে মোটা করব, আই ওয়ান্ট টু থিকেন ইট। কি করে করব, এটা তো লাইন টাইপ, দিস ইজ লাইন ওয়েথ, তো আমি লাইন উইথ বাই লেয়ার বাই ব্লক আছে, আমি ঠিক করে করলাম 0.4 mm, তাহলে এটা মোটা হয়ে যাওয়ার কথা। হয়েছে মোটা? হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। মোটা হয়েছে? না স্যার। হ্যাঁ স্যার। আচ্ছা, আরেকটু মোটা করে দেখান, আরেকটু মোটা করে, মোটা করে দেখান। 1 mm করে দিন, বোঝা যাচ্ছে না। মোটা হয়েছে? না স্যার, লেয়ার চেঞ্জ হয়ে গেছে। কি লেয়ার চেঞ্জ হয়ে গেছে স্যার? হয়নি স্যার, হয়নি, মানে হয়নি। হ্যাঁ দেখো কেন হচ্ছে না, বিকজ এখানে একটা অপশন আছে একদম নিচে, দেখো শো অর হাইড লাইন উইথ, দেখতে পাচ্ছ নিচে? ওটাতে যদি ক্লিক করো, ওটা অফ আছে এখন, ওটাতে যদি ক্লিক করো তাহলে শো লাইন উইথ হবে। হুম হ্যাঁ স্যার, এবার হয়েছে। আবার ক্লিক করো, হাইড লাইন উইথ হয়ে যাবে, বুঝেছো? হুম যদি লেআউটে যাও, লেআউটে দেখবে। স্যার লেআউটে কি অটোমেটিক এরকমই আসে? আমার তো দেখাচ্ছিল না। না, অটোমেটিক আসে না, এই যে ক্লিক করতে হবে তোমাকে লাইন উইথ। না মানে লেআউটে, এটার লেআউটটা ওই ব্ল্যাক এন্ড হোয়াইটে অটোমেটিক ওরকমই আসবে 2D তে? হ্যাঁ, তোমার প্রিন্ট করলে যা আসে তাই আসে, আমার তো আসছিল না। ঠিক আছে স্যার, ওটা স্যার ডাইমেনশন গুলিও সমেত থাকবে। হুম হুম ডাইমেনশন গুলো থাকবে। আচ্ছা, সেকেন্ডলি এই ডাইমেনশনটা তো হয়ে গেল, এবার আমি বলেছিলাম আরো কিছু শেখাবো, যার জন্য আরো তাড়াতাড়ি শুরু করা। সেকেন্ড হলো লেয়ার, ডাইমেনশনটা মোটামুটি একটা আইডিয়া পেয়েছো, বাকি তোমরা যত করতে থাকবে তত বুঝতে পারবে। আর এরপরও যদি সমস্যা হয় আমাকে জিজ্ঞাসা করবে, যে কোনো টাইমে আই ক্যান হেল্প ইউ আউট। ওকে, তো আই এম জাস্ট টাচিং অল অফ দেম টুডে, যাতে তোমরা জানো ব্যাপারটা কি। সেকেন্ড হলো আমরা লেয়ারে যাই। দেখো দুটো কম্পোনেন্ট আছে, ডাইমেনশন দিলাম, ওকে, মনে করো হাজারখানা কম্পোনেন্ট আছে, হাজারখানা, একটা দুটো না, হাজারখানা কম্পোনেন্ট, প্রত্যেকটা ডাইমেনশন, প্রত্যেকটা জিনিস ফার্স্ট, আর মনে করো একটা পুরো প্ল্যান যেখানে ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর, থার্ড ফ্লোর, ফোর্থ ফ্লোর আছে, একটা পুরো বাড়ি, এবার বোঝো জিনিসটা কতটা কমপ্লেক্স। সেক্ষেত্রে আমরা কি ইউজ করি, লেয়ার ইউজ করি, আমরা ইউজ করি লেয়ার। মনে করো ফার্স্ট ফ্লোর এর প্ল্যান বানিয়ে ফেললাম, তার উপর একটা প্লাস্টিক চাপিয়ে দিলাম, ধরো প্লাস্টিক একদম হোয়াইট প্লাস্টিক, ট্রান্সপারেন্ট প্লাস্টিক চাপিয়ে তার উপরে আমি ডাইমেনশন গুলো ড্র করলাম মার্কার দিয়ে, ঠিক আছে? তার উপরে আমি আর একটা প্লাস্টিক চাপালাম, চাপিয়ে আমি সেকেন্ড ফ্লোর এর প্ল্যানটা ড্র করলাম, তার উপরে আর একটা প্লাস্টিক চাপালাম, তার উপরে সেকেন্ড ফ্লোর এর প্ল্যান এর ডাইমেনশন গুলো মার্কার দিয়ে দিলাম, ঠিক আছে? এর ফলে আমার সুবিধা কি হলো, আমি যখন ইচ্ছা যে প্লাস্টিকটা ইচ্ছা বের করে নিতে পারি। মানে আমি শুধু ফার্স্ট ফ্লোর এর প্ল্যান যদি দেখতে চাই, আমি সেকেন্ড ফ্লোর, থার্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোর এর প্ল্যানটাকে পুরোপুরি সরিয়ে দিতে পারি, তাহলে আমি ফার্স্ট ফ্লোর এর প্ল্যান দেখব। ইয়েস। আবার যদি ফার্স্ট ফ্লোর এর প্ল্যান আমি ডাইমেনশন ছাড়া দেখতে চাই, আমি ডাইমেনশন টার প্লাস্টার প্লাস্টিকটা সরিয়ে দিতে পারি, তখন আমি শুধুমাত্র ফার্স্ট ফ্লোর এর প্ল্যানটা দেখতে পাচ্ছি। ইয়েস। হুম, দ্যাট ইজ হাউ থিংস আর বিং সর্টেড।
পার্থ বোঝা যাচ্ছে, অন্যরা বোঝা যাচ্ছে? তো দিস ইজ এক্স্যাক্টলি হোয়াট, দিস ইজ এক্স্যাক্টলি হোয়াট উই ইউজ ইন অটোক্যাড, এন্ড উই ইউজ ইট বাই ইউজিং লেয়ার্স। লেয়ার মানে ওই এক একটা তোমার প্লাস্টিকের পর্দা যেটাতে তুমি কিছু কিছু ড্র করছো, ট্রান্সপারেন্ট ওটা, মানে ওটার জন্য তুমি নিচেরটা যে দেখতে পারবে না সেটা না, নিচেরটাও দেখতে পাচ্ছ, ওটাও দেখতে পাচ্ছ, আর যখন তোমার দরকার নেই তখন তুমি প্লাস্টিকটা সরিয়ে দিচ্ছ, মানে তুমি লেয়ার অফ করছো। ওকে বুঝেছো? হ্যাঁ। এবার এটা একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে দেখাবো, সেটা হলো আমি ডাইমেনশন গুলো অন্য লেয়ারে দেবো। ফার্স্ট অফ অল লেটস জাস্ট গো টু লেয়ার প্রপার্টিজ। দেখো এখানে এইটুকু ডিফল্ট লেয়ার আছে, ঠিক আছে, আমি নিউ লেয়ার চাইছি, তো নিউ লেয়ার আসলো, লেয়ার এখানে ক্লিক করছি, দিস ইজ ইওর নিউ লেয়ার, দিস ইজ ইওর নিউ লেয়ারের ফ্রোজেন ভিপি ভিউপোর্টস, দ্যাটস ইট, আর কিছু নেই। এটা হলো সেট কারেন্ট অ্যাজ, এখন এই লেয়ারটা সিলেক্ট করে যদি এটা করি তাহলে দিস উইল বি মাই কারেন্ট লেয়ার, রাইট? এখন লেয়ারের নাম দিলাম আমি ডাইমেনশন, ডাইমেনশন, ওকে এন্টার। এবার দেখো এখানে কালার কি আছে, হোয়াইট আছে, তাই তো? এখন আমরা যখন এখানে ক্লিক করি দেখবে লেখা থাকে বাই লেয়ার। বাই লেয়ার মানে কি? বাই লেয়ার মানে আমি যে লেয়ারে কাজ করছি সেই লেয়ারের ডিফল্ট প্রপার্টি কি সেটাই হবে তোমার বাই লেয়ার। তাহলে এই লেয়ারের ডিফল্ট প্রপার্টি কি আছে এখন, কালার হোয়াইট। আমি এই লেয়ারের ডিফল্ট প্রপার্টি করে দিলাম রেড, ক্লিক করলাম ওকে। এবার দেখবে বাই লেয়ারে আমি যখনই ড্র করবো লাল হবে, কিভাবে? এটাকে আমি দেখো দিস ইজ মাই ডিফল্ট লেয়ার বর্তমানে, আমি এটাকে ডিফল্ট লেয়ার বানাবো, এটাকে ক্লিক করলাম, ক্লিক করে দিলাম ওকে, ক্লোজ। তাহলে রেডটা হলো আমার কারেন্ট লেয়ার। দেখো বাই লেয়ার এখন ডিফল্ট কালার কি, রেড, বুঝতে পারছো? রেড। আমি এখন ডাইমেনশন দিচ্ছি, দেখো ডাইমেনশন আসলো। ডাইমেনশন কি কালারে আসছে? রেড, রেড কালারে। ওকে আমি এটার প্রপার্টি চেঞ্জ করে দিই, अगेन কন্ট্রোল ওয়ান যাই, এটা প্রপার্টি চেঞ্জ করে দিই স্যার। হ্যাঁ বলছি এই ভাবে যদি আমি ডাইমেনশন দিই তাহলে স্যার প্রত্যেকটা ডাইমেনশন তো চেঞ্জ করতে হবে, যদি অ্যারো বড় করতে চাই, লাইন বড় করতে চাই। না সেটারও অপশন আছে তোমার ডাইমেনশন স্টাইল এ, স্যার ওটা তো একবারে স্যার সেটিং এ গিয়ে ডাইমেনশন সেটিং এ গিয়ে সেখানে যদি সব চেঞ্জ করতে প্রতিটা ড্রয়িং তো স্যার সেমই হবে। সেটার অপশন আছে, সেটা দেখাবো। আচ্ছা এক এক করে দেখাই। তো দেখো দুটো ডাইমেনশন চেঞ্জ করে দিলাম, ইয়েস। এবার হলো আসল মজা, দেখো আমি ইচ্ছা করলে আবার, আচ্ছা এখন আমি যদি যাই ড্র করি না কেন আমার কিন্তু ওপরটাতে ড্র হবে আমার, জাস্ট আমি দেখো এখানে ড্র করছি ঠিক আছে, এটা রেফারেন্স নিচ্ছি ঠিক আছে, কিন্তু অ্যাকচুয়ালি রেফারেন্স নেওয়ার ফলেও কি হচ্ছে, এগুলো কিন্তু এখানে ড্র হচ্ছে না, এগুলো ড্র হচ্ছে আমার এই ডাইমেনশন লেয়ারে। আমি যদি এইটাকে অফ করে দিই না, দেখো এখানে তিনটে সুইচ আছে, ওয়ান ইজ টার্ন অফ, টার্ন এ লেয়ার অন অর অফ। আমার এখন এই লেয়ারটা অ্যাক্টিভ, আমি লেয়ারটা অফ করে দিব, কারেন্ট লেয়ার যদি আমি অফ করে দিই দেখো কিছু দেখতে পাবো, ডাইমেনশন সব গায়েব, ওই লেয়ারে যেগুলো ড্র করেছিলাম সব গায়েব, ইয়েস। হ্যাঁ স্যার। এবার মনে করো আমি একটা লাইন ড্র করছি এখান থেকে শুরু করে এখানে এই পর্যন্ত, ঠিক আছে, বলো এই লাইনটা থাকবে কি থাকবে না স্যার? থাকবে না, মনে থাকবে না স্যার, থাকছে না, তাহলে কি লাইনটা ড্র হচ্ছে না? হচ্ছে কিন্তু থাকছে না, কেন? কারণ আমি এই লেয়ারটাকে অফ করে রেখেছি, মানে আমি দেখতে পাবো না, লেয়ার টার্নিং অফ মানে তুমি লাইটটাকে অফ করে দিচ্ছ, তোমার কাছে পুরো অন্ধকার, ইউ ক্যানট সি এনিথিং, রাইট? বাট দিস লেয়ার ইজ অ্যাক্টিভ, সেই জন্য আমি যখন ড্র করছি এই লেয়ারে ড্র করছি। এখন মনে করো আমি এই অন্য লেয়ারে ড্র করতে চাই, যে লেয়ারে এগুলো আছে এই স্কেল গুলো আছে সেখানে ড্র করতে চাই, তাহলে আমি এখানে ক্লিক করবো, প্রথম জিরো লেয়ারে আমি ড্র করেছিলাম এগুলোকে, চলে যাবো জিরো লেয়ারে। এবার দেখো আমি যদি কিছু ড্র করি দ্যাট উইল স্টে ওভার হিয়ার, এন্টার, স্টে করলো। এবার আমি ওই লেয়ারটাকে অন করে দিই, জাস্ট অন করছি, এই লেয়ার গুলো ড্র করে দিলাম, মনে পড়ছে আসলো? হ্যাঁ স্যার। দ্যাট ইজ হাউ ইউ টার্ন অন অর অফ এ লেয়ার, এন্ড দ্যাট ইজ হাউ ইউ চেঞ্জ এ লেয়ার ফ্রম হিয়ার, ওকে। তো এটা তো গেল তোমার অন আর অফ, সেকেন্ড হবে তোমার কি, ফ্রিজ। ফ্রিজ মানে কি, আরো দুটো আছে দেখো, ফ্রিজ আর লক। ফ্রিজ মানে ও গায়েব হয়ে যাবে, কিন্তু ওখানে তুমি আর কিছু ড্র করতে পারবে। দেখো এখন আমি এইখানে ডাইমেনশনে গেলে কি বলবে,
the selected layer cannot be made the current layer as it is frozen layer. Okay? মানে ফ্রিজ করলে তুমি ওই লেয়ারে ড্রও করতে পারবে না, দেখতে তো পারবেই না, ড্রও করতে পারবে না। বোঝা গেল? তাহলে আনফ্রিজ করলাম, থার্ড ইজ হোয়াট, থার্ড ইজ লক অর আনলক লেয়ার। লক করলে কি হবে, ওই লক আর লেয়ার, তাহলে তুমি দেখতে তো পারবে কিন্তু ওই লেয়ারে ইউ ক্যান নট ড্র এনিথিং। দেখো তাহলে যত হচ্ছে তার কি প্রবলেম কিছু রেটার জন্য, লক আর আনলক এর লেয়ার লক করলে কি হবে, লক করলে কিছু একটা হতো, কি হতো তাহলে, জাস্ট ওয়েট আ সেকেন্ড, এটা লক করলাম, একবার আনলক করুন, একবার আনলক করুন স্যার। হুম করছি, ধরো লক করলে তো এটাই হওয়ার কথা, আমার এটাও স্ন্যাপ করছে, এটাও স্ন্যাপ করছে, এটাও স্ন্যাপ করছে, এন্টার, আনলক করলাম। তুমি তাহলে দেখো এটা হচ্ছে লক করেছো, তাই তো? এখন আমি চাইছি যে আমার ডাইমেনশন গুলো থাকুক কিন্তু আমার এইটা ডিলিট হয়ে যায়, তখন আমি কি করবো, তখন এটা লক করে নেবো, লক করার পরে আই উইল গো টু ইরেজ, ইরেজে যাওয়ার পরে আই উইল জাস্ট সিলেক্ট দিস, তাহলে কি হবে দেখো, শুধুমাত্র যেটা আমার অ্যাক্টিভ আনলক লেয়ারে আছে সেটাই সিলেক্ট হবে, যেটা লক লেয়ারে আছে সেটা সিলেক্ট হবে না, এন্টার, বুঝেছো? দ্যাট ইজ আ লেয়ার ওয়ার্ক। তুমি এরকম মাল্টিপল লেয়ার এখানে গিয়ে এখানে চলে যেতে পারো, গিয়ে মাল্টিপল লেয়ার তুমি অ্যাড করতে পারো, দিস ইজ নিউ লেয়ার, তুমি এখান থেকে লেয়ার চেঞ্জ করতে পারো, লেয়ার প্রপার্টি চেঞ্জ করতে পারো, লেয়ারের নাম চেঞ্জ করতে পারো, দ্যাট ইজ হাউ দিস থিং উইল ওয়ার্ক। ওকে thirdly dimension ki kore change korbe dim style dim style dim style thik ache dim style e giye tumi dimension change korte paro ekhane giye tumi soja chole jao kothay standard o innovative jekhane icche jao all style e jao tumi modify e chole jabe modify e giye you can just symbol arrows arrow ekhan theke change korte paro line ekhan theke change korte paro টেক্সট হাইট এখান থেকে চেঞ্জ করে দিতে পারো, ফিট এখান থেকে চেঞ্জ করতে পারো, প্রাইমারি ইউনিট চেঞ্জ করতে পারো, অল্টারনেট ইউনিট চেঞ্জ করতে পারো, টলারেন্স দিতে পারো, এখন এখানে যেটা দিয়ে দেবে দ্যাট উইল বিকাম পার্মানেন্ট। ওকে এখানে যেটা দিয়ে দেবে দ্যাট উইল বিকাম পার্মানেন্ট, এখান ছাড়াও ইউ ক্যান চেঞ্জ ইট ফ্রম হিয়ার আগেন স্ট্যান্ডার্ড, রাইট? তো স্ট্যান্ডার্ডে আছে, ধরো তুমি একটা নতুন কিছু দিতে চাও, তো ম্যানেজ টেক্সটাইলে চলে যাবে, আসছে না কেন, ম্যানেজ টেক্সটাইলে গিয়ে ইউ ক্যান জাস্ট অ্যাড অ্যানাদার টেক্সটাইল, you can add the height, suppose ami textile korchi arial black, I'm going for height 5 just to distinguish it from others, right? Font size regular ache, thik ache, width factor 1 i rakhchi, oblique angle ami rakhlam 15 degree, right? Ar ami eta ke kore dicchi upside down, plus upside down i korchi, backward korchi, okay? Ebar eta ke ami new dimension style dilam, style er naam dilam same 4, okay, right? এখন এই same 4 টাকে করলে আমি set current, মানে আমার current style হয়ে গেল, close. এবার আমি যখন কোনো dimension দেবো, এবার আমি যখন কোনো dimension দেবো, ঠিক কি আসছে? বুঝতে পারছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এইভাবে you can just change it permanently from here. আর again you can just go to animation annotation. এখান থেকে তুমি again same 4 এর বদলে you can just come to annotative or standard. স্ট্যান্ডার্ডে যাওয়ার পরে দেন ইউ ক্যান গিভ আ ডাইমেনশন, তখন এই স্ট্যান্ডার্ড এসছে কি ম্যানেজ স্টাইল, ওটা কারেন্টে সেট হয়ে গেছে, তো না এটা স্ট্যান্ডার্ড তো চেঞ্জ হয়ে গিয়েছিল বোধহয়, স্ট্যান্ডার্ড চেঞ্জ করা দরকার ছিল না। ও অ্যানোটেটিভ আছে, অ্যানোটেটিভ ঠিক আছে, ঠিক আছে, এখান থেকে অ্যানোটেটিভে যাও, annotative এ যাও, annotative এ গিয়ে দেন গিভ ডাইমেনশন,
দুচ্ছে রে কি যদি কেন ছোট আসছে না আচ্ছা এগুলো স্ট্যান্ডার্ড আছে বলে কি না এগুলোর জন্য তো অসুবিধা হওয়ার কথা না এনিওয়ে কেন হচ্ছে এটা ঠিক বোঝা যাচ্ছে না আমার তো স্ট্যান্ডার্ড চেঞ্জ হওয়ার কথা ছিল না স্ট্যান্ডার্ডটা কেন চেঞ্জ হয়েছে I do not understand. Standard should not be changed. MotoDB is okay. Set current. MotoDB ke current kore dilam. Close. Now let's go to and check it. Something has been changed. Okay, anyway, you can just go there. Kichu ekta change hocche. Just go there and you can manage style and you can just change it. You can just go to a new one. Name it style 2. Style 2. And go to style 2 and change. You can change it as instead of 5, let's just make it 2. Click on sir, set current er jaygay apply kore dekhun ekbar. এবার দেখো কি হয় ডাইমেনশনে চলে যাও একই আছে ছেড়ে দেখছি কিছু একটা প্রবলেম হলো অ্যানালিটিক আর কোথায় গেল আর একটা ডাইমেনশন যেটা দিয়েছিলাম সেটা কোথায় গেল আসেইনি ওটা নিউ স্টাইল 1 ওকে স্টাইল 1 এ গেলাম স্টাইল 1 সিলেক্ট করলাম সেট কারেন্ট করলাম স্টাইল 1 কে এখানে আমি করলাম 3 अप्लाई 3 সেট কারেন্ট ক্লোজ এবার দেখি তবুয়া কি আসছে চেঞ্জ হয়ে যাচ্ছে বারবার না চেঞ্জ হয়নি স্টাইল 1 ই আছে তাহলে স্যার একটু সাইজটা কমন 1 अप्लाई সেট কারেন্ট সেম ফর ডিলিট ক্লোজ সামথিং হ্যাজ চেঞ্জ এটা কি ডাইমেনশন স্টাইলের জন্য হলো তারা তো ডিম স্টাইলে তো কিছু চেঞ্জ করিনি আই জাস্ট শোড ইউ ডিম স্টাইলে কিছু তো চেঞ্জ করা হয়নি সেটাই তো আই জাস্ট শোড ইউ আর ই এস টি ও আর ই রিস্টোর করে দি স্যার লেয়ারে কিছু চেঞ্জ হয়ে যায়নি তো লেয়ারে দ্যাট ইজ নট চেঞ্জ বাই দ্যাট না লেয়ারের সাথে এটার কোনো সম্পর্ক হবে না তুমি যদি লেয়ারে এখানে চেঞ্জ করো দ্যাট উইল বি দ্যাট চেঞ্জ আচ্ছা রিস্টোর ডিফল্টের এখানে অপশন নেই আমি ডিম স্টাইলে গিয়ে চেঞ্জ করি কিছু একটা ডিম স্টাইল অনেক সময় সফটওয়্যার প্রবলেম হয় তো ঠিক বোঝা যায় না কোথার থেকে হচ্ছে প্রবলেমটা এখানে দেখো দুটোই আছে তো ইউ ক্যান জাস্ট নিউ করতে পারো কপি ফ্রম স্ট্যান্ডার্ড ঠিক আছে কন্টিনিউ বাই ব্লক বাই ব্লক টেক্সট হাইট কত আছে টেক্সট হাইট কিছু দেওয়া নেই ওকে স্ট্যান্ডার্ড স্টাইল 1 এভ সাইজ ব্রেক সাইজ
make it as 2. Apply width factor 2 করে দি, no 1 রাখি, oblique angle দি minus 15. Apply close, yes, make it style 1, click on OK, close. Now let's just try to draw something. এখন হচ্ছে এবার যদি স্ট্যান্ডার্ডে যাই, তোমার স্ট্যান্ডার্ডটাই চেঞ্জ হয়ে গেছে, জাস্ট সি ডাইমেনশনস এখন হবে। এখন ইফ ইউ go there and change annotative software problem এটা নিশ্চয় software problemই আছে। হ্যাঁ স্যার, কিছু একটা problem হচ্ছে software এ। Anyway, again beam style এ গিয়ে you can just change it, right? So just go for beam style and you can change it permanently. Beam style এ গিয়ে you can just change it permanently আর তুমি এটাকে নিজের মতো রাখতে পারো, right? হ্যাঁ, so that's it for dimensions. আর বাকি থাকলো কি ব্লক, রাইট? ব্লক ইজ দ্য ফাইনাল ওয়ান, বাট আই ডোন্ট থিংক আই হ্যাভ টাইম টুডে। আর 1 মিনিট বাকি আছে, এখনই বন্ধ হয়ে যাবে। ওকে, সো ব্লকটা অন্য দিনের জন্য রাখলাম। ব্লকের থেকে এটা অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল যেগুলো আজকে দেখালাম। হুম, আই হোপ ইউ অল হ্যাভ আন্ডারস্টুড। মাঝে মাঝে সফটওয়্যার প্রবলেম হয় করতে গেলে, অনেক কিছু হয় না। হুম, হচ্ছে সফটওয়্যার। হ্যাঁ স্যার, বুঝে গেছি। ওকে, আমার এটা, হ্যাঁ এবার মনে পড়েছে, লক করলে তুমি ডিলিট